নিঃসঙ্গ অরণ্য, গভীর নিশীতে পাহাড়ি নদীর নিস্তব্ধ তীরে দাঁড়িয়ে আছি আমি। মনের অন্তঃস্থল থেকে ভেসে উঠছে এক অতল শূন্যতা। ভেবেছিলাম প্রকৃতির অমলিন সৌন্দর্য আমার ব্যথিত হৃদয়কে একটুখানি আশ্রয় দেবে শান্তির পরশ। কিন্তু হায়, সেই অরণ্য, সেই নদী, সেই পাহাড়ও যেন তোমাকে হারানোর শূন্যতায় আমার সঙ্গী হয়ে উঠেছে। যে নদী দিনের আলোয় কুলুকুলু ধ্বনিতে গেয়ে ওঠে আনন্দের গান, আজ তার স্রোতে ভেসে আসে কেবল হাহাকার। যেন তোমার বিদায় বাণীকে বহন করেছে প্রতিটি তরঙ্গ। শিলাখণ্ডের ফাঁকে দাঁড়ানো সেই মহীরুহ বৃক্ষ, যা দিনের বেলার আলোয় ছোঁয়ার গর্বে দীপ্ত, আজ তাই দাঁড়িয়ে আছে নিঃসঙ্গ স্মৃতিস্তম্ভ হয়ে, যেন তোমার শূন্য উপস্থিতিকে আকাশের দিকে তুলে ধরে। অরণ্যের ভেতর থেকে ভেসে আসে দীর্ঘ নিঃশ্বাস, সেই সুর যেন আমার নাম ধরে নিঃশব্দে কাঁদে। হঠাৎই দূরে পেঁচার ডাক ওঠে, সেই ধ্বনি মিশে যায় আমার হৃদয়ের আর্তনাদের সঙ্গে, যেন প্রকৃতিও আমার মতো হারানো প্রেমে দগ্ধ। তরুলতা বৃক্ষরাজিকে জড়িয়ে ধরে, কিন্তু তাদের আঁকড়ে ধরা যেন ব্যর্থ চেষ্টা। যেমন আমি তোমাকে আঁকড়ে ধরতে চেয়েও হারিয়েছি। আমি ভেবেছিলাম প্রকৃতির বুকে শান্তি খুঁজে পাব, কিন্তু এই নৈসর্গিক সৌন্দর্য আজ কেবল তোমার অনুপস্থিতির স্মৃতি। প্রতিটি তরঙ্গ, প্রতিটি পাতার কম্পন, প্রতিটি নক্ষত্রের নীরব আলো আমাকে মনে করিয়ে দেয় ভালোবাসা একবার ভেঙে গেলে তার ব্যথা কোনো প্রকৃতি, কোনো অরণ্য, কোনো আকাশ মুছে দিতে পারে না। কারণ রাত সর্বদাই নির্মম, সে মুখোশ খুলে দেখায় সত্য। তুমি যে নেই, আর তোমারই না থাকাই আমার জীবনের সবচেয়ে দীর্ঘস্থায়ী অন্ধকার।